আমাকে সেদিনকারে এইটাই বলেছিল, তুমি আমার কথা শুনে ভর্তি হয়ে যাও, তারপরে তোমার একটা কেরিয়ার করিয়ে দেওয়ার ব্যবস্থা আমার। সত্যি সেটাই হয়েছে। প্রচন্ড খুশি আমি যে আমি ব্যাঙ্গালোরে জব পেয়েছি। আহমেদাবাদে জব পেয়ে গেছি, আমি একটা দিল্লিতে জব পেয়ে গেছি। আমি এর মধ্যেই জব পেয়ে গেছি এক্সেন্ট্রিক স্টুডিওতে ব্যাঙ্গালোরে। একটা স্টুডিওতেও জয়েন করেছি। আমি রিসেন্টলি গুজরাটের একটা এমএনসি কোম্পানিতে একটা জব পেয়েছি। ভীষণ চাকরি পেয়েছি, যেটা দিল্লিতে পেয়েছি। কোর্স কমপ্লিট হওয়ার আগে আমি জব পেয়ে গেছি। আমি ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি আমার কাছে একটা জবের অফার চলে আসবে। এই কোর্স শেষ হওয়ার পরে আমি দিল্লিতে জব পেয়ে যাই। তো রিসেন্টলি আমি একটা কোম্পানিতে জয়েনও করছি। কোর্স চলাকালীনই আমার জব অফার চলে আসে। আর সবথেকে খুশির ব্যাপার হচ্ছে 6 মাসের কোর্স হয়নি, তার আগেই আমার জব হয়ে গেছে অলরেডি। 3 মাসের মতো কোর্স বাকি আছে আমার, আমি জব পেয়ে গেছি, আমি তো হ্যাপি। আপনারাও দেখতে পারেন, যাদের ইচ্ছা আছে যে অ্যানিমেশন ফিল্ডে বা এই সম্পর্কে জানা নেই, তারা এখানে এসে অবশ্যই একবার কন্ট্যাক্ট করতে পারেন। থ্যাংক ইউ সো মাচ এভরিওয়ান।